আমরা এখানে মেলা থেকে বের হয়ে ফেস্টিভ্যাল থেকে বের হয়ে আমরা গ্রেট ফলসে গেলাম, ভাবলাম ওখানে কিছুটা সময় স্পেন্ড করে। মানে এত ভালো লাগলো, মনে হচ্ছে মানে নিজের বাড়ির পাশে, মানে এটা তো একদম আমাদের বাসার পাশেই, মনে হচ্ছিল যেন মানে অনেক বছর পর আসলাম আসলে। এখানে যদি ইফ ইউ গো এভরি সিঙ্গল ডে, মানে স্টিল ইজ গোয়িং টু ফিল নিউ। মানে এত ভালো লাগে আর কি, বলে বোঝানো যাবে না। হ্যাঁ, আর আমি প্রায় অলমোস্ট 1 ইয়ারের মতো এত কাছে যাওয়া হয় নাই আমার, মানে যাই নাই। এত ভালো লাগছে, হেঁটে হেঁটে যাচ্ছিলাম, মানে স্টেডিয়াম থেকে বের হয়ে হেঁটে যখন যাচ্ছিলাম, কি যে ভালো লাগতেছে। মানে মানুষ বলে না দেখা হয় না চক্ষু মেলিয়া, মানে যেদিকেই তাকাই আমরা, আছে না, কত দূরে দূরে যাই মানে এই দৃশ্যগুলো দেখার জন্য, এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখার জন্য। আর নিজের বাড়ির পাশেই এত সুন্দর মানে জায়গা, মানে অনেক, মানে খুবই সুন্দর আমাদের প্যাটারসনে। মানে প্রত্যেকটা জায়গা মানে দেখার মতো সুন্দর, সত্যি কথা, যেটা আমরা আসলে কাছে থাকে বলে মানে পাশে আমাদের এত সুন্দর জিনিস থাকার জন্য এতটা আমরা আসলে সত্যি কথা এক সময় পাত্তাটা দেই না। কিন্তু মানে ওখানে যাওয়ার পরে এত যে ভালো লাগে, মানে দ্য সাউন্ড অফ দ্য, মানে মানে এই যে পানির আওয়াজটা, মানে ঢেউয়ের আওয়াজ, ও মাই গুডনেস, মানে মানে কি যে ভালো লাগছে। আমার মনে হচ্ছিল সারা রাত ওখানে থেকেই যাই, মানে এতটাই আমরা এনজয় করছি সবাই। আমার ছেলে ওই যে স্প্লাশ যখন আসে গায়ে এসে ছিটাটা লাগে, কি যে ভালো লাগছে, মানে অভূতপূর্ব যাকে বলে আর কি, অসাধারণ। আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন, যদি প্যাটারসনের না হয়ে থাকেন, দূরের যদি কেউ থেকে থাকেন আশেপাশের, তাহলে প্লিজ আসবেন, আমাদের এই জায়গাটা ভিজিট করে যাবেন, গ্রেট ফলস, প্যাটারসন গ্রেট ফলস পার্ক। মানে বিউটিফুল, ইটস জাস্ট বিউটিফুল। মানে যাই হোক, আপনারা এনজয় করেন, সবাই ভালো থাকবেন। You wanna go bridge? Let's go. ওই পাশে হচ্ছে মেলা আর আমরা এই পাশে হাঁটতেছি। Yes, stay there. Mommy will take. Yay! Oh my goodness, I feel dizzy now.
my baby like it.